আহা, আমিও যদি স্কুলে যেতে পারতাম। লালু, তুমি কি স্কুলে যেতে চাও? আরে, বাস কথা বলে। হাই লালু, চলো স্কুলে যাই। আজ আমরা নতুন কিছু শিখব। সত্য কথা বলা খুব ভালো অভ্যাস। মিথ্যা বললে কি হয়? তাহলে কেউ বিশ্বাস করে না। বন্ধুদের সাহায্য করা ভালো। ঠিক বলেছে। আজকের দিনটা দারুণ ছিল। আজ কি শিখলে? সৎ থাকতে হয়। সৎ হো, সাহায্য করো, হাসি খুশি থাকো।